মতো আমার যদি 10টা অ্যাফেয়ার থাকে তাহলে আপনার হেডেক হবে না? আগে 10টা রিলেশনশিপ করে দেখাও, তারপর কথা বলবো। তোমাকে বলেছি না, অজান্তার সাথে তোমার রিলেশনটা কি সেটা ট্রান্সপারেন্ট না করা পর্যন্ত আমি তোমার সাথে মিট করব না। এই তো মিট করলে। আর লিসেন, তোমাকে অলরেডি আমি বলে ফেলেছি, আবার বলছি, তুমি না, আপনি। উফ, আপনি মানে আপনি যা বলবেন তাই হবে? এটা কি উত্তম কুমারের যুগ যে বয়ফ্রেন্ডকে আপনি বলতে হবে? ওয়েট ওয়েট ওয়েট, হোয়াট? ক্লিয়ার। দাঁড়া দাঁড়া দাঁড়া, বয়ফ্রেন্ড? কে তোমার বয়ফ্রেন্ড? কি বলছো তুমি এগুলো? এনিওয়েজ, আমার সামনে বলেছো বাট আমি যেন বাইরে কোথাও না শুনি, ওকে? আপনি কি আমার সাথে ফান করছেন? অ্যাকচুয়ালি আপনার আমার রিলেশনটা কি? আপনি কোন রাইটসে ওখান থেকে আমাকে এখানে তুলে নিয়ে এলেন? দ্যাটস ইট, আই লাইক ইউ। এবার কিন্তু আমি সত্যি কেঁদে ফেলবো। আপনার কোনটা রিয়েল কোনটা ফেক আমি কিচ্ছু বুঝি না। এইটা রিয়েল, এই মোমেন্টটা রিয়েল, ওকে? ওকে, সেম ডায়লগ নিশ্চয়ই আপনি অজান্তাকেও দেন। আরে অজন্তার সাথে আমার কি রিলেশন, এটা তো আমি আর অজন্তা বুঝবো, তোমার এত টেনশন কিসের? আমার হেডেক হবে না? আপনার মতো আমার যদি 10টা অ্যাফেয়ার থাকে তাহলে আপনার হেডেক হবে না? একটা কাজ করো, আগে 10টা রিলেশনশিপ করে দেখাও, তারপর কথা বলো। বাই। বিলিভ মি, আমি আপনাকে ভালোবাসি।